ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো স্নোরিং, যার অর্থ নাক ডাকা শব্দ, ঘুমের মধ্যে গর্জন, ঘুমের মধ্যে ভারী শব্দ। ফার্স্ট এক্সাম্পল, স্নোরিং ক্যান বি এ সাইন অফ স্লিপ অ্যাপনিয়া, যার অর্থ নাক ডাকা ঘুমের অ্যাপনিয়ার একটি লক্ষণ হতে পারে। সেকেন্ড এক্সাম্পল, হার স্নোরিং কেপ্ট মি অ্যাওয়াক অল নাইট, তার অর্থ তার নাক ডাকা আমাকে সারা রাত জেগে রাখে। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ।